আসসালামু আলাইকুম। বাহিরে অনেক বৃষ্টি হচ্ছে, দেখতেই পাচ্ছেন আপনারা। যারা এখন বাহিরে আছেন তারা অবশ্যই বৃষ্টিটা দেখতেছেন। দেখেন কিভাবে পানি পড়তেছে, মনে হচ্ছে একদম মানে কোনো মেশিন দিয়ে পানি পড়ছে, মোটর দিয়ে পানি পড়ছে এমন একদম মনে হচ্ছে, কিন্তু আসলে কিন্তু নয়। এটা হচ্ছে বৃষ্টির পানি। ঘরের ঘর আর বাড়ির চাল থেকে বৃষ্টির পানিগুলো জমাট হয়ে একসাথে হয়ে তারপর নিচে পড়ছে। এরকম দৃশ্যগুলো আসলে কিন্তু সচরাচর দেখা যায় না, এটা খুব কম দেখা যায়, কিন্তু এটা অ্যাভেলেবেল হচ্ছে আমাদের গ্রামের দিকে। যারা গ্রাম অঞ্চলে থাকে তাদের কাছে এটা একদম কমন একটা জিনিস, কিন্তু যারা ঢাকা শহরে থাকে তারা কিন্তু এরকমভাবে দেখতে পায় না। দেখেন বাতাস, কিছু হালকা বাতাস হচ্ছে, উপর দিকে তাকালে, গাছের দিকে তাকালে দেখা যায়। দেখেন যে বাতাস কি একটু হালকা আর কি, বেশিও না। যদিও বৃষ্টি হচ্ছে আল্লাহর অশেষ নিয়ামত, কিন্তু একদিক দিয়ে আল্লাহ আসলে উপকার করছে, আরেক দিক দিয়ে যারা গরিব আছে, যারা রাস্তায় এখন আছে, টোকাইয়ের যারা আছে, তাদের জন্য অনেক কষ্ট। যাদের ঘর বাড়ি নেই তাদের জন্য আসলে অনেক কষ্টের বিষয়। হাত দিয়ে পানি স্পর্শ করছি, পানি স্পর্শ করলে আসলে একটু ঠান্ডা লাগে, একটু ঠান্ডা লাগলেও কিন্তু ভালোই লাগে। এই জিনিসটা ফিল করতে পারি যে আসলে বৃষ্টিতে এখনও ভিজতেও পারি না, অনেক ভিজতে ইচ্ছে করছে কিন্তু ভিজার কোনো ইচ্ছে নেই, কারণ হচ্ছে ঠান্ডা লাগার ভয়। এখন বৃষ্টিতে ভিজে মানুষ কাজ করছে, এটা যদিও আমার ক্লোজ একজন মানুষ, তারা বৃষ্টিতে ভিজে আছে। আসলে এই যে দৃশ্যগুলো, এইগুলো আসলে গ্রামের দিকে বেশি দেখা যায়, এটা কিন্তু অন্যদিকে তেমনভাবে বেশি একটা দেখা যায় না, আমাদের গ্রামের দিকে বেশি দেখা যায়। আমি গ্রামে থাকি, এর জন্য এটা আসলে এই দৃশ্যটা দেখতে পেয়েছি। যারা শহরের দিকে থাকে তারা দেখতে পাবেন। এখানে আমি একটু ভিতর থেকে একটু পিছনে গিয়ে তারপর দেখাচ্ছি যে কীরকমভাবে পানিগুলো পড়ছে। এখানে চারপাশটা একদম পরিবেশটা একদম, চারপাশে গাছগাছালি আছে, অনেক পরিবেশটা একটু অন্যরকম থাকে, কিন্তু শহরের মানুষগুলো এগুলো দেখতে পায় না। গাছের তো তারা ছাই খুব কম দেখতে পায়, গাছ তাদের দিকে একটু কমই আছে শহরের দিকে। এটা হচ্ছে গ্রাম অঞ্চলের একটা পরিবেশ, অনেকের কাছে অন্যরকম লাগতে পারে। আসলে এটা আমাদের বাড়ির একটি পরিবেশ, আশেপাশে একটা বাড়ির, আমার বাড়ির আশেপাশের যে একটা পরিবেশ। বৃষ্টির মধ্যে হঠাৎ বৃষ্টি শুরু হয়েছে, এটা তাই মন চাইলে একটু ভিডিও করে তারপর সবাই একটু দেখাই। ধীরে ধীরে বৃষ্টি হচ্ছে, এখন ধীরে ধীরে বলতে অনেক বৃষ্টি হচ্ছে, কিন্তু ভিডিওতে আসলে ফুল দেখানো যাচ্ছে না যে কী পরিমাণ বৃষ্টি হচ্ছে, কিন্তু প্রচুর পরিমাণ বৃষ্টি হচ্ছে, শুধু পানি পড়তেছে আর অন্য কিছুই পড়ছে না। অনেকের বৃষ্টি ভালো লাগে, কিন্তু আমারও ভালো লাগে না এমন কিছু নয়, কিন্তু আরেক দিক দিয়ে বললাম না, অন্যদিকে একটু কষ্ট লাগে ওই মানুষদের জন্য যাদের ঘর বাড়ি নেই, যারা রাস্তায় আছে, রাস্তায় ঘুমাচ্ছে বাচ্চা কাচ্চা নিয়ে, তাদের জন্য খুব কষ্ট হয়। তখন আমার খুব খারাপ লাগে যে আসলে তাদের কী অবস্থা, হাল অবস্থা। যাই হোক, আল্লাহ সবাইকে ভালো রাখুক, ওই মানুষদেরকেও ভালো রাখুক। টিনের ছাউনি থেকে আসলে বৃষ্টি পড়ছে, দৃশ্যটা অনেক সুন্দর একটা দৃশ্য। এটা টিনের ছাউনি থাকলে দৃশ্যটা একটু বেশি দেখা যায়, অন্য কিছু ছাউনি থেকে কিন্তু এরকমভাবে বৃষ্টি পড়ে না, বৃষ্টির পানিগুলো পড়ে না। হ্যাঁ, শুধু টিনের ছাউনি দেখে পড়ছে। দেখেন মাটি দিয়ে পানি ভরে গেছে, মাটির উপরে পানি ভরে গেছে, প্রায় 2 ইঞ্চি পরিমাণ হয়ে গেছে, বৃষ্টির পানি যাচ্ছে, বৃষ্টি পড়ছে। এটা হচ্ছে মাটির চুলা, গ্রামের যে মাটিতে আসলে গ্রামের মানুষজন রান্নাবান্না করে, সেই চুলা। এই চুলাতে আসলে খাবারের টেস্ট আলাদা, বৃষ্টির দিন রান্না করলে কিন্তু আরও বেশি মজা পাওয়া যায়। দেখেন পানি পড়ে একদম ঘরের কতটুকু পর্যন্ত চলে এসেছে, প্রচুর বৃষ্টি হচ্ছে, এটা আপনারা এখন নিশ্চয়ই বুঝতেই পারছেন। যতটুকু সম্ভব পারছি আপনাদেরকে ভিডিও করে দেখিয়ে